আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। তো এক ভাই আমার কাছে কুরিয়ারে ফোনটা পাঠিয়েছে। ফোনটা মূলত সাউন্ড আসতেছে না, স্যামসাং A10। তো দুই টেকনিশিয়ান ভাইকে দেখিয়েছে, তারা যথেষ্ট চেষ্টা করেছে, লজিক চেঞ্জ করে, স্পিকার চেঞ্জ করে। এখানে যে স্পিকার লাইনটা দেখতে পাচ্ছেন, মানটা কত আছে? 633। তো দুটোটাই সেম মান আছে, কিন্তু এখানে আমাদের মিনিমাম মানটা থাকার কথা 400, 450 বা সর্বোচ্চ 500। তো আমরা কাজ করার পূর্বে আগে র্যাবনটা চেক দিয়ে নেব যে র্যাবনটা ঠিক আছে কি না। কারণ অনেক সময় দেখা গেছে ওয়াটার ড্যামেজের কারণে মানগুলা অদর বদর দেখায়। তো আমরা প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করব, যাতে কাজগুলা সহজে হয়ে যায়। তো প্রথম অবস্থায় আমরা রিঙ্গার এসির সেকশনে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছি কিছুটা কার্বন ধরে আছে রিঙ্গার আইসির আশেপাশে। তো আইসিটার আশেপাশে আমি ভালো করে পরিষ্কার করে নেব, যাতে কোনো প্রকার কার্বন না থাকে। আর কাস্টমার ভাইকে আমি জিজ্ঞাসা করেছিলাম কখনো কি পানিতে পড়েছে কিনা। বলছে অনেক আগে একটু বৃষ্টিতে ভিজেছিল। তো আমি ধারণা করে নিয়েছি যে হয়তো এতদিন চলছে, এখন হঠাৎ করে সমস্যাটা দেখা দিছে। তো প্রথম অবস্থায় এখন আমি দেখব যে পরিষ্কার করার পূর্বে যে মিটারের মানটা ঠিক দেখাচ্ছে কিনা। পরবর্তীতে মানটা যদি ঠিক না দেখায় আমি আইসিটা রিমুভ করব। রিমুভ করে যদি রিবল করা লাগে রিবল করব, না হলে আবার লাগিয়ে দিব। তো তারপরে না হলে আমি অন্য স্টেপ বাই স্টেপ কাজ করব, যে কোথা থেকে সমস্যাটা আসছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভালো লাগলে। আমি মাদারবোর্ডটা ক্লিনিং করার পরে আমি একবার মিটার দিয়ে চেক দিয়ে নিব যে আমাদের যেই মানটা দেখাইছিল এই মানটা একটু কমেছে কি না। না, এখনও কমে নাই, সেই মানটাই দেখাচ্ছে। তো এই অবস্থায় আমি মাদারবোর্ডটা খুলে নেব, খুলে কাজ করব। প্রথম অবস্থায় আমি আইসিটা রিমুভ করব, দেখব যে আইসির ভিতরে ওয়াটার ড্যামেজ হয়েছে কিনা, বা কোনো লাইন মিসিং আছে কিনা, বা পড়ে গেছে কিনা। আমি শতকরা 50% ফোনেই আপনার ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে আপনার রিঙ্গার আসে না, হেয়ার স্পিকার আসে না, মাউথ স্পিকার আসে না। এই সমস্ত ফোনের আমি সমস্যা পেয়ে থাকি। তো আপনাদেরকে দেখাই, আপনারা কাজগুলো স্টেপ বাই স্টেপ বা আমি কিভাবে করতেছি, আমি যে থিওরিতে করতেছি আপনারা দেখলে ইনশাল্লাহ আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমার মাদারবোর্ডটা পুরোপুরি আলগা করা শেষ। তো আমি প্রথম অবস্থায় আইসিটা রিমুভ করব। আর যারা এই সমস্ত কাজগুলো পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো পাঠিয়ে দিতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো আমি একটু পেস্ট দিয়ে নিই যাতে আইসিটা উঠে যায়, সুন্দর হয়। আর স্যামসাংয়ের ক্ষেত্রে আপনার হিটটা কন্ট্রোলে রাখতে হবে, কারণ এখানে হিট বেশি দিলে আপনার দেখা গেছে মাদারবোর্ডটা ফুলে যাবে, পরবর্তীতে ফোনটা ডেট হওয়ার সম্ভাবনা আছে। তো আমি ধীরে ধীরে আইসিটা উঠানোর চেষ্টা করব। যারা এই সমস্ত কাজ আইসির কাজ কখনো করেন নাই তারা এই ফোনগুলো ধরবেন না, আইসির কাজ করার চেষ্টা করবেন না। যারা রেগুলার আইসির কাজ করতেছেন তাদেরকে দিয়ে করান, বা আপনি না পারলে আপনারা আশেপাশে কোনো ভালো টেকনিশিয়ান ভাই আছে আপনি ওনার কাছে নিয়ে যান, দেখবেন আপনার কাজটা সুন্দর করে করে দিবে, আপনি ফোনটা অনেকদিন চালাতে পারবেন। কারণ অনেক সময় দেখা গেছে কিছু কিছু টেকনিশিয়ান ভাইয়ের কাছে দিলে ফোনগুলোর হিট দিয়ে নষ্ট করে ফেলে। তো আমরা ওই সমস্ত কাজ থেকে বিরত থাকব, কারণ আমরা কাস্টমারকে একটু ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমরা যারা টেকনিশিয়ান ভাই আছি তারা একটু আপডেট লেভেলের কাজ শেখার চেষ্টা করব। এখন আর ছোট ছোট কাজ করার সুযোগ নাই। এখন সিপিইউতে সমস্যা হয়, এমএমসি আইসিতে সমস্যা হয়, পাওয়ার আইসিতে সমস্যা হয়। এই সমস্ত কাজগুলো জানতে হবে যে কোন লাইনটা কোথা থেকে আসছে,
কোন লাইনটা মিসিং হয়েছে, কেন চার্জ হচ্ছে না, কেন হ্যাং লোগো হচ্ছে, কেন চালু হচ্ছে না ফোনটা। তো আমরা স্টেপ বাই স্টেপ এই কাজগুলো শিখতে হবে, জানতে হবে, তাহলে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এখানে আমি একটা জিনিস সমস্যা পাইতেছি, আমার যে বুস্ট কয়েলটা ওটা মিসিং আছে। তো আমি বুস্ট কয়েলটা চেঞ্জ করে নেব। আইসিটা লাগানোর আগে আমি কয়েলটা চেক দিয়ে দেখলাম যে আমার কয়েলটা মিসিং আছে। হয়তো ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে, কয়েলটা শর্টিং হওয়ার কারণে আপনার মিসিং হয়ে গেছে। তো আমি কয়েলটা রিপ্লেস করার পরে আমি আইসিটা লাগাবো, লাগিয়ে দেখবো যে আমার মানটা কত আসছে বা আমার যে সাউন্ডটা হয় কি না। তো পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই বুস্ট কয়েলটা আমি একটা পুরনো মাদারবোর্ড থেকে নিয়ে নেব, যে কোনো বুস্ট কয়েল লাগালে হবে। তো এখানে একটা কথা না বললে নয়, এখনকার যুগের কাজ, প্রতিদিন আপডেট ফোন আসতেছে। তো আমরা সেমিস্টিক দেখে দেখে কাজ করার চেষ্টা করব। কেউ মুখস্থ কাজ করার চেষ্টা করবেন না, কারণ মুখস্থ কাজ করার চেষ্টা করলে ফোনগুলো ক্ষতিগ্রস্ত হবে। আপনারা যদি নিজেরা না পারেন তাহলে আপনারা ইউটিউব আছে, গুগল আছে, ওখানে সার্চ করে দেখবেন যে কোথায় কত প্রকার মান থাকার কথা, কি আসে বিষয়, কোথায় থেকে লাইনটা এসেছে, কোন লাইনটা মিসিং আছে, এবং আপনি যে আইসিটা উঠাইতেছেন আইসির ডটটা কোন দিকে ছিল, কি আসে বিষয়, বা কোন বলটায় কত প্রকার মান থাকার কথা, কোন ক্যাপাসিটারে কত প্রকার বল থাকার কথা, একটু ধৈর্য সহকারে দেখবেন, চেক দিবেন, তাহলে আপনাদের কাজগুলো ইনশাল্লাহ হবে, আপনারা পারবেন। তো এই কয়েলটা একটু বড়, তার কারণে একটু বসাতে ঝামেলা হচ্ছে, কারণ ওই বুস্ট কয়েলটা একটু ছোট টাইপের বা চার কোণের চেয়ে ছিল, এটা একটু গোল টাইপের। তো সমস্যা নাই। তো এখন আমি কয়েলটা চেক দেব যে আমাদের কয়েলটা ঠিক আছে কি না। হ্যাঁ, এখন কয়েলটা ঠিক আছে, কারণ ওই কয়েলটা দেখেন, এখন আপনাদেরকে দেখাই। দেখেন কয়েলটা একবারে পুরোপুরি কেটে গেছে। হয়তো আমার আইসিটা ভালো আছে, হয়তো এই বুস্ট কয়েলটার কারণে আমার ফোনের সাউন্ডটা আসতেছে না। তো এই অবস্থায় আমি আইসিটা লাগাবো, লাগিয়ে ফোনটা চালু করার চেষ্টা করব, করে সাউন্ডটা দেখবো যে সাউন্ডটা হয় কি না। না হলে আমি পরবর্তী ধাপে চলে যাব এবং দেখব যে কোথায় থেকে লাইনটা মিসিং হয়েছে বা কেন সাউন্ডটা আসতেছে না। ইনশাল্লাহ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখাবো।
তো আমার আইসিটা লাগানো পুরোপুরি কমপ্লিট। এখন মাদারবোর্ডটা ক্লিন করে দেব যাতে পরবর্তীতে আদার্স কোনো সমস্যা দেখা না দেয়, কারণ একটা কাস্টমার ফোনটা যাতে অনেকদিন চালাইতে পারে। আর আমরা কাজগুলো আমাদের নিজের মনে করে করি, যাতে একটা কাস্টমার যাতে আমাদের কাছ থেকে দূরে না সরে যায়, একটা কাস্টমার যাতে বদনাম না বলে, কারণ এটা আমাদের হাতের পুঁজি, কারণ আমাদের এটা করে খেতে হবে। এবং ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক কাজ পাই এবং অনেক দূর থেকে কাস্টমার কাজগুলো নিয়ে আসে, কাজগুলো পাঠায়, ইনশাল্লাহ আমি কাজগুলো করে দিই। তো আমি মাল্টিমিটার দিয়ে চেক দিয়ে দেখব যে আমাদের রিডিংটা চেঞ্জ হয়েছে কি না। আগে তো দেখাইছে 633, তো এখন পরিবর্তন হয়েছে কি না। আলহামদুলিল্লাহ এখানে পরিবর্তন এসেছে, 445, আগে ছিল 633। এখন ফোনটা চেক দিয়ে দেখব যে আমাদের সাউন্ডটা আসে কিনা। তো এই লজিকটা চেঞ্জ করতে হবে, কারণ লজিকটা যেই গার্ডগুলো ভেঙে ফেলেছে, কারণ 2 টেকনিশিয়ান ভাই দেখছে, কারণ এই লজিকটা চেঞ্জ করা ছাড়া উপায় নাই। তো আমি এভাবেই আপনাদেরকে চেক দিয়ে দেখাবো। ফোনটা চালু হচ্ছে না, তো একবার ব্যাটারি কানেক্টরটা খুলে লাগাই। কারণ এখানে পাওয়ার সুইচের লাইনও আছে, যে কোনো ধরনের সমস্যা হতেই পারে। তো চার্জে লাগিয়ে দেখি আমাদের যে রিডিংটা কত নিচ্ছে। না, চার্জের লোগো চলে আসছে, হয়তো কোনো পেস্টের কারণে সমস্যা বা হ্যাং লোগো হয়ে আছে। এখন আমরা চালু করে দেখবো যে চালু হয়নি, ক্লিপটা খুলে লাগাইছি। হ্যাঁ, ফোনটা চালু হয়েছে। তো এখানে তারটা ছুটে গেছে, তো আমি তারটা একটু জ্বালাই দিয়ে নিই, কারণ কয়েল তার তো একটু নাড়াচাড়া খাইলেই ভেঙে যায়। তো ভিডিওটি দেখতে থাকেন যে আমাদের সাউন্ডটা আসে কিনা। তো আমার ফোনটা মূলত কাজ শেষ, এখন আপনাদেরকে চেক দিয়ে দেখাবো যে সাউন্ডটা হয় কিনা। আর মূলত সাউন্ডটা আমি রিংটোন দিয়ে চেক দেবো না, কারণ ইউটিউব চ্যানেল থেকে কপিরাইট আসতে পারে। তো আমার একটা ভিডিওর টনস আমি মেমোরি লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে সাউন্ডটা ঠিক আছে কি না। এখানে আমি সিম ট্রেতে আমার মেমোরিটা লাগিয়ে নিই, কারণ আমার মেমোরিতে ভিডিও আছে। তো ওই ভিডিওটা ওপেন করে আপনাদেরকে দেখাবো যে আসলে যে সাউন্ডটা আসে কি না। এখানে আমার স্পিকারটা লাইনটা না, সাউন্ডটা একটু গেরগেরাইতে পারে, কারণ ফিটিং দেওয়ার পরে আর গেরাবে না। তো এখন আমি সোজা ফাইল ম্যানেজারে চলে যাই। ফাইল ম্যানেজার, তো ভিডিওটা ওপেন দিয়েছি, এখন দেখবো যে সাউন্ডটা হয় কিনা। একটু লোড নিতেছে, দেখছেন। আলহামদুলিল্লাহ আমার কাজটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর যারা আমার চ্যানেল নতুন আসছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবেন।
তো আশা করি ভালো থাকবেন।